একদম একদম কাছে। এই যে দেখেন সবাই এখানে গেছে, অনেক বাড়ি খাচ্ছি, ভিডিও নড়ছে, এখন সবার চিৎকার শোনা যাবে আর শুধু পানি আর পানি। এই যে দেখা যাচ্ছে পানিতে পুরো ভিজে যাচ্ছি, পুরো ভিজে গেছে পুরো। আমাদের বোটে এসে গেছে, এই বোটে উঠবো আমরা, এই বোটে উঠবো আর একদম পানির কাছে নিয়ে যাবে বোট। তো আসসালামু আলাইকুম, এখান থেকে আবার আরেকটি ব্লগ শুরু করলাম। এখান থেকে পানির ঝর্ণার কাছে যাব, আরো কোথায় কোথায় যাই সব কিছুই শেয়ার করব। এখান থেকে আরেকটা ব্লগ আমার শুরু হয়ে গেল। চলেন ওখানে যে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব, ওখানে যে কেমন লাগে। আমরা সবাই বসে গেছি। সারিম হ্যালো, সারিম একটু হ্যালো দাও, বোটে উঠেছো সারিম? সারিম হ্যালো হ্যালো। আমরা এখন পরে যাব। ভাই কি অবস্থা, কেমন অবস্থা? এখনো তো হ্যালো, তাকাও এদিকে সবাই একটু। হ্যালো সারিমের ড্যাডি, এই সারিমের ড্যাডি একটু তাকাও, ছবি উঠে একটা। হ্যালো, পুরো নৌকাতে সবাই বসে গেছে। হ্যাঁ, সবার সঙ্গে আমিও আছি। চলেন এখন একদম পানির সামনে নিয়ে যাব, যেখান থেকে পানির ছিটা একদম গায়েও চলে আসবে আর অনেক ভয়ও লাগে। একদম চূড়ার কাছে, ওখানে উপরে ওঠাও যায়। এখন যে যে উপরে উঠতে চায়, একটা বোট আসতেছে। একটা বোট চলে যাচ্ছে, ওরা দেখে চলে আসলো। অনেক ভালো লাগতেছে। আপনার কেমন লাগলো বলেন? অনেক কষ্ট করে নিয়ে আসছে আজিজ ভাই এবং আমার হাজবেন্ড, কারণ আসার সময় দেখিয়েছি আপনার কি কষ্ট। মানে ইউটার্নগুলো পাহাড়ের উপরে নিচে, যারা ড্রাইভ করে আসে তাদের অনেক কষ্ট। আর এখানে বেশিরভাগ পিকনিকে আসে বাসে করে সবাই একসঙ্গে, তাহলে বাস মানে ড্রাইভার গাড়ি চালায়, তখন যারা এনজয় করতে আসে তাদের কষ্ট হয়, যারা ড্রাইভ করে আসে তাদের অনেক কষ্ট। আজিজ ভাই রুসিলায় আর ইংল্যান্ড থেকে যে ভাই আসছে তাদের রুসিলাতে আসলাম, কারণ গত সপ্তাহে বোরজানো থেকে পিকনিকে এসেছিল আমাদের এখানে, তখন আসি নাই, কারণ যেহেতু 3 বার এসেছি আর আসি নাই। তো সেই আপনাদের উসিলাতে, কারণ আপনারা দেখবেন, সেই উসিলাতে আসা হলো। আর একবার দেখা হলো, সারিমের দেখা হলো, নাহলে আরো পরে আসতাম, কারণ আমার মেয়ের শরীর ভালো না, অনেকে জানেন, এর জন্য ঘোরাফেরা অনেক কম হচ্ছে, আমাদের ঘুরিই না। তো ভাইদের উসিলাতে একটু ঘোরাও হলো, একটু কিছুক্ষণের জন্য আনন্দগুলো ধরে রাখলাম, অনেক ভালো লাগলো। চলেন ওখানে যে আবার দেখা হচ্ছে। এই পাশটা হচ্ছে আপনার জার্মান, একসঙ্গে জার্মান আর সুইজারল্যান্ড। এই দিকটা হচ্ছে জার্মান, আর আমরা সুইজের মানে লেকের ভিতর দিয়ে যাচ্ছি, আর ওই পাশটা জার্মান। একই সঙ্গে জার্মান এবং এই লেকটা হচ্ছে সুইজারল্যান্ড, একসঙ্গে সুইজারল্যান্ড এবং জার্মান পাশাপাশি। আর এক জায়গাতে আছে ইটালিতেই, ইটালি জার্মান, ইটালি সুইজারল্যান্ড জার্মান, আবার জার্মান মানে অস্ট্রিয়া, সব একদম কাছাকাছি, মানে এক জায়গা থেকে 3টা দেখা যায়, এমনও আছে। পুরা লেকটা আধা ঘন্টা ঘুরিয়ে দেখাবে আমাদের, ঘোরানোর পরে তারপর ওই ঝর্ণার কাছে নিয়ে যাবে, যেটা হচ্ছে মানে শুধু অনেক উপর থেকে পড়ছে এবং অনেক স্পিডে। সেখানে সবার লাস্টে নেই, আগে হচ্ছে পুরো লেকটা আমাদের ঘুরিয়ে দেখাচ্ছে। আর আশেপাশে সিনারিগুলো একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। এখন আবার আকাশে মেঘ হয়ে আসছে, রোদ। আমরা যখন এসে পৌঁছেছি তখন একদম ঝলমলে রোদ উঠেছিল। এই
পাশটা একটু দেখিয়ে দিই। কাছে এই যে দেখেন সবাই এখানে গেছে, অনেক বাড়ি খাচ্ছি, ভিডিও নড়ছে, এখন সবার চিৎকার শোনা যাবে আর শুধু পানি আর পানি। এই যে দেখেন একদম ধোয়া হয়ে গেছে, স্নোর মতো কিছু আর দেখা যাচ্ছে না। ওয়াও ওয়াও, শুধু ওয়াও, মাশাআল্লাহ, আল্লাহ কি নিয়ামত। আর সবার চিৎকার শুনতে পাচ্ছেন কিনা দেখেন, ভিজে একদম একাকার, পানিতে ভিজে একদম একাকার হয়ে গেছে। আর এই যে সবাই সবাই মজা নিচ্ছে। হ্যাঁ আমি তো ভিজে গেছি বাবা, একদম ভিজে গেছি, ভিজে একদম পানিতে চুপচুপা হয়ে গেছে সহ। নিজেদের ক্যামেরা বন্ধ করে দিচ্ছি, নিচে বসেছি কারণ উপরে বসে ওই পাশ থেকে নিজেকে সহ দেখাও যাচ্ছে না। কেমন লাগছে বলো? আবারও পানির কাছে যাচ্ছি। পানিতে পুরো ভিজে গেছি, পুরো ভিজে গেছি পুরো। অবস্থা দেখেন, যারাই আমরা ক্যামেরা বন্দি করতে এসেছি, ভিডিও ছবি উঠাই, সব ভিজে একদম। কি হলো এটা? কি হলো এটা? আমার ছেলে কয় আম্মু ভিজে গেছে। দেখেন কি অবস্থা, চুপচুপা পানি। ভিডিও করার শখ যারা যারা ভিডিও করে তাদের অনেক কিছুই কষ্ট সহ্য করতে হয়, সহ্য করে ভিডিও করতে হয়। সেটা হচ্ছে আমার অবস্থা। আবার যাচ্ছে, আবার কি হবে জানি না, ভয় লাগছে। সারিম আমি কি আবার ভিজে যাব? সারিম আমি কি আবার ভিজে যাব? আমি মনে হচ্ছে আবারও ভিজে যাব, আবারও ভিজে যাব। আবারও ভিজে যাব মনে হচ্ছে। কি অবস্থা বলো? এই তো ভিজে চুপচুপা, সব অনেক মজা পেলো। সারিম তো আমার ভিজা দেখে অনেক মজা পেয়েছে। সারিমও তো ভিজে গেছে, কিন্তু আমার আমি তো ভিজে একদম শেষ। প্রথমবারে ভিজে শেষ, দ্বিতীয়বারে পানিগুলো অল্প এসেছে, প্রথমবারে একদম এই যে মানে পানি চিপলে পানি বের হবে, টপ টপ করে নিচে পানি পড়ছে, পুরা জামা একদম দেখেন অবস্থা খুবই খারাপ। ভাগ্যিস একটা সেট ড্রেস আছে গাড়িতে, চেঞ্জ করতে পারবো। তারপরেও এই মজাটা অন্যরকম। জীবনে একটু মানে মজা, এনজয় কিংবা একটু মনের আনন্দ আসলে দরকার আছে।
সবসময় দুঃখ কষ্ট এগুলো মনে করে কষ্ট পাওয়া, কিছুক্ষণের জন্য সব কিছু ভুলে থাকা, অনেক এনজয় করলাম, অনেক ভালো লাগলো। আর মেয়ে তো নিয়ে 3বার এসেছি, এইবারই শুধু মেয়েকে ছাড়া এসেছি। আর মেয়ে তো হাঁটতে পারে না, এর জন্য অনেকে বলবেন মেয়েকে নিয়ে আসি নাই কেন, এর জন্য এই কথাটা বললাম। আর মেয়েকে নিয়ে এসে অনেকে বুঝেনি, হয়তো বোঝেন না, এভাবে ঘোরা সম্ভব না, হেঁটে ঘোরা ওইভাবে সম্ভব না সবসময়। আগে তো আমার মেয়েকে নিয়ে অনেক ঘুরেছি, বরং এখন মেয়ের কারণে নিজেরও ঘোরা হয় না, আর মেয়ের জন্য আমাদেরও ঘোরা কমে গেছে, আর মেয়েকেও ঘোরানো হাঁটাটার প্রবলেমের জন্য কমিয়ে দিয়েছি। যাক, মেয়ে ছাড়াও একটু আনন্দ করে নিলাম। চলো, নাইস হয়েছে, নাইস হয়েছে। আমি আমার অবস্থা দেখছি তো, বলতেছিলাম তো আপনার কথা। আমি সেটাই, একদম অবস্থা খারাপ। আমি এখন যে আমার ড্রেস চেঞ্জ করতে হবে। আমরা সো সরি, আমাদের ভাবি টোটালি ভিজে গেছে, এটা দুঃখিত। আপনাদের দুঃখিত হওয়ার কি আছে, আপনি আর আমি তো ভিজে গেছি। সামনে আসলে যারা ভিডিও করতে আসছি তারা সবাই ভিজতে হয়, একটু না ভিজতে এটাই হয় একটু না, আনন্দ কারণ করতে আমরা গেলে মুহূর্তটা সবাই খুব এক্সাইটেড সেটাই। ছিলাম, তো ওই জন্য আসলে আর এই করতে পারি নাই, সময়টা পানিটা স্মরণীয়। সবাই ভিজে দিয়ে গেছে। সবাই ও হাঁসগুলো দেখে যায়, হাঁসগুলো একটু দেখিনি। দেখেন হাঁস, কত বড় বড় হাঁস। খাবার দিলে তো আরো ভালো হতো, খাবার দিলে এগুলো আরো কাছে আসতো, একদম হাতে এসে এসে খাবার খেয়ে যেত। যেমন মাছগুলো একদম কাছে। এই যে দেখেন কতগুলো, হাত দিলে খাবার দিলে কিন্তু হাতের কাছে এসে খাবার নিয়ে যাবে। এই মাছগুলো অনেক বড় বড় মাছ, একদম একটা দুইটা দেখাই তাহলে বুঝবেন, অনেক বড় বড়। আর হাঁসগুলো অনেক বড় বড়, না হলেও 10 কেজি করে ওজন হবে এক একটা, অনেক বড়। এই যে দেখেন, এই যে খাবার খাচ্ছে। হ্যাঁ, গাড়িতে বসেছি তখন তো দেখছিলেন চুপচুপা হয়ে গেছে, একদম ভিজে। ভাগ্যিস একটা ড্রেস এনেছিলাম, চেঞ্জ করার মতো এনার্জি কিংবা কোথাও জায়গাও হচ্ছিল, চেঞ্জ করব না চিন্তা করেছিলাম। শেষ পর্যন্ত এমন একটা অবস্থা হলো যে চেঞ্জ করতে না চেয়েও চেঞ্জ করতে হলো। গাড়িতে এসে অনেক কষ্টে একদম এই যে চেঞ্জ করে নিলাম ড্রেসটা পরে। আর আগে আগে চলে এসে আমি চেঞ্জ হয়েছি, ভাবিরাও সবাই চলে এসেছে, ওখান থেকে আর ভিডিও করা হয় নাই। আর আমরা সেন্টারেও এখন যাব না, জুরিক সেন্টারে যেতে চেয়েছিলাম কিন্তু দেরি হয়ে গেছে, আমাদের তো অনেক দূরে যেতে হবে। তারপরে যে আঁকা বাঁকা ইউটার্ন পথ, এমনিতে রাত হয়ে যাবে তারপরেও, এর জন্য আর বেশি ঘোরাঘুরি করলাম না, শুধু এখানেই আমরা পানির স্রোত কিংবা ঝর্ণাটা দেখেই চলে যাচ্ছি। তো বেল্ট লাগাই নেই, চিচি করছে, আর পিছনে সবাই বসেছে, গাড়িতে সবাই বসে গেছে। যেতে যেতে আর একবার রাইন ফলস দেখিয়ে নিয়ে যাই। তুমি এখানে রাখো, আমি না বললে আমি বলবো না। এই জায়গাটায় সেন্টারে যেতে চাও, এত ঘুরলাম, পানিতে ভিজলা তাও হলো না। আমার বাবা আবার সেন্টারে যেতে চায়, কথা শোনেন। সারিম, পানিতে যে আমি ভিজে কি অবস্থা হয়ে গেছি, তুমি ভয় পাও নাই? আমার বাবাকে দেখেন, চিপস নিয়ে বসে গেছে। অনেক ভয় পাও নাই? আমার যদি কিছু হতো তাহলে কি হতো বলো তুমি? তাকাও এদিকে, ভিডিও করছি তোমাকে আমি। সেকেন্ড ওয়াটারফলে ভয় পেয়েছে, মানে প্রথমবারে পানিটা আসে নাই গায়ে, দ্বিতীয়বারে পানিটা একদম ভিজে গেছে, তৃতীয়বারে আবার পানিটা তো আসে নাই, না 3 বার নিয়ে গেছে একদম ওই পানি ঝর্ণার কাছে। আর মুহূর্তে দেখেন কি ঝলমলে রোদ। হ্যাঁ, আমরা সুইজারল্যান্ড ছেড়ে যাচ্ছি, এখনো অনেকটা সুইজারল্যান্ড মানে পথ চলতে হবে, তারপরে আমরা অস্ট্রিয়া হয়ে বোলজানো মানে ইটালিতে
ঢুকে যাব। এর জন্য কি হয়েছে? ইটালিতে যে কি হয়েছে মাম্মা? সারিম হচ্ছে কি খাচ্ছে? ক্ষুধা লেগে গেছে, এই জন্য পিঙ্গেল খাচ্ছ। ভালোই মজা হলো, তার সাথে একটা অ্যাক্সিডেন্টও হলো। পাশ দিয়ে চলে যাচ্ছে রাস্তাতে, ভালোই গাড়ি মানে জমে যাচ্ছে। এখন সবাই ফিরছে, কেউ ঢুকছে, কারণ আগস্টের 10 তারিখ অনেকে হয়তো স্কুল তো সামনের মাসেই খুলে যাবে, ঘোরাঘুরি শেষ করে। আচ্ছা, এই সারিমের ড্যাডি গাড়ি চালাচ্ছে আর এখন অনেক কষ্ট করে আবার যাবে সেই ইউটার্ন গুলো, পাহাড়ের উপরে ওঠা নামা, এরকম করে করে আমাদের ইটালিতে যেতে হবে। গাড়ি চালাবে যে দুইজন, আজিজ ভাই আর সারিমের ড্যাডি, দুজনারই অনেক কষ্ট হবে, কারণ পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত হয়তো 1টা তো বাজবে না, একটা 11টা বাজে দেখাচ্ছে। তো এখন ঠিক মতো পৌঁছাতে পারলে, আমরা তো ঘুরলাম না, ঘুরতে পারতাম, শুধু যেহেতু নিজে ড্রাইভ করে যাবে, আমরা তো পিকনিকে আসলে গাড়ি চালাইতে হচ্ছে ড্রাইভার, বাস ড্রাইভার, তো তখন আসলে রেস্ট হয় মানে গাড়িতে, তো সেই রেস্টটা তো ওদের হবে না। একে তো দেখেছেন ভিডিও শুরু করেছিলাম রাত 3টায় উঠেছি, আমার তো কোথাও জার্নিতে এমনিও ঘুম আসে না, একদম পুরো রাত ঘুমাই নাই, সারাদিন এভাবে যাচ্ছে। এরকম করেও ঘুরলাম, তারপরেও এই সময়টা তো পরে রেস্ট নিলে হয়ে মানে পূরণ হয়ে যাবে, কষ্টটা করে ঘুরতে পারলাম, পরে রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। তারপরেও অনেক মজা করলাম, ভালো লাগলো, অনেক ভালো লাগলো সব কিছু মিলিয়ে। মানে জুরিকে এসেও ভালো লাগলো, সুইজারল্যান্ডে আর অস্ট্রিয়াতেও ভালো লেগেছে, সব কিছুই অনেক সুন্দর ছিল। সুইজারল্যান্ডের ট্রেন যাচ্ছে, দেখেছো মাম্মা? এটা কি সুইজারল্যান্ড নাকি অস্ট্রিয়া? এই সুইজারল্যান্ডের ট্রেন যাচ্ছে, দেখতে পেয়েছো? না, এটা অস্ট্রিয়া। অনেক ভালো লাগছে এই দৃশ্যটা দেখতে, গ্রিন আর গ্রিন, পুরো পাহাড়টা গ্রিন হয়ে আছে, আর বাড়িগুলো অনেক ভালো লাগছে, পাহাড়ের চুনি চুপল ঘেঁষে বাড়িগুলো পাহাড়ের সঙ্গে অনেক ভালো লাগছে। দৃশ্যটা ধারণ করলাম আপনাদের দেখানোর জন্য। পানি কোথায় থেকে পড়ছে দেখেন, সাদা লাইন ধরে পানি পড়ছে, মনে হয় যে মানে স্ট্যাচুর মতো মনে হচ্ছে, তো ওদিকে কিন্তু ঝর্ণার পানি উপর থেকে পাহাড় থেকে নিচে পড়ছে, সাদা যে স্নোর মতো লাইন হয়ে আছে, মানে মনে হয় যে আইস জমে আছে, তো সেটা কিন্তু পানি পড়ছে। পানিটা কি বরফ হয়ে আছে নাকি? না, পানি পড়তেছে, নড়া দেখা যাচ্ছে। হ্যাঁ, নড়া দেখা যাচ্ছে। ট্রেন চলে গেল আমাদের পাশ দিয়ে। আল্লাহর নিয়ামত দেখে আর শেষ করা যাবে না। একদম মনে হয় যে পৃথিবীটা একদম সুন্দর করে নিজ হাতে সৌন্দর্য দিয়ে দিয়েছে। দুনিয়াতে এত সৌন্দর্য, তাহলে তোমার বেহেশতে নাকি সৌন্দর্য আমাদের জন্য রেখেছে, আমরা যদি ভালো কাজ করি তাহলে না। আল্লাহর চাওয়াগুলো সব পূরণ করে যেতে পারলে তখন আমাদের জীবনে শান্তি আসবে। কি সুন্দর একটা লেক। আমরা তো কম সময়ের জন্য এসেছি, আর সুইজারল্যান্ডে অনেকগুলো লেক আছে, লুজান আছে, তারপর ইন্টারলাকেনেও তো একটা অনেক সুন্দর লেক, অনেক লেক। এর আগে তো অনেক ঘুরিয়ে বেড়ানো হয়েছে, কিন্তু সময়ের অভাবে এবার আর অনেক জায়গায় যাওয়া হলো না। লেকের পাশ দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছে, দেখতে অনেক ভালো লাগছে। আপনাদের সঙ্গে বিদায় নিয়েছিলাম ভিডিওতে, তারপরেও একটু শেয়ার করি কি পথ দিয়ে আর কি ডেঞ্জারাস পথ দিয়ে আমরা যাচ্ছি। পাথরগুলো দেখেন আর আকাশের অবস্থা দেখেন, একদম সন্ধ্যা, এখন
আমাদের সহি সালামতে পৌঁছায় দেয়, যেন আপনারাও দোয়া করবেন। অনেক কষ্ট করেই গাড়ি চালানো মানে চালিয়ে যাচ্ছে আমার হাজবেন্ড আর আজিজ ভাই। অনেক কিছু তো শেয়ার করি নাই, কি যে ইউটার্ন আসে ডেঞ্জারাস রোডটা দিয়ে। এখন আমরা আবার যাচ্ছি, লেকও দেখা যাচ্ছে একটা, এত উপরে, আমরা কিন্তু অনেক উপরে। এইখানে আমরা বরফ ধরছিলাম মনে আছে? হ্যাঁ, ওই যে পার্কিং করে প্রথম যখন একবার হ্যাঁ। না দ্বিতীয়বার যখন সুইজারল্যান্ডে হ্যাঁ। আসে না, এই এইখানে। টাইমে কিন্তু জুলাই না, এটা তো হ্যাঁ। আগস্ট মাস, জুলাই দেখো। মাসে একদম স্নো পড়ে চারিদিকে একদম আমি তুহিন তুমি স্নো ধরেছিলাম। এইভাবে আমরা মুড করে করে, মানে ঠান্ডাও অনেক ছিল না কিন্তু স্নো অনেক পড়েছিল। যাক, আর একটু শেয়ার করলাম বিদায় নেওয়ার পরেও এই রোড ঘাটগুলো। আল্লাহ, কি পাহাড় পর্বত দিয়ে পুরা ইউরোপটা, মানে এটা হলো ফ্লুয়েল পাস। এই যে দেখেন পাথরগুলা দেখেন, শুধু পাহাড় আর পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। আমরা মনে হয় যে রোড খুঁজে পাবো না, এরকম একটা অবস্থা। এত কঠিন এই রোডগুলো। এই রোডগুলো কিন্তু উইন্টারে বন্ধ হয়ে যায়, সামারেই একটু এদিকে আছে আর অন্যদিকে রোড কাজ চলছে, এর জন্য এই পাশের রোডগুলো দিয়ে কষ্ট করে হলে যাওয়া আসা করতে হবে সবারই। এখন আমরা নিচে পড়ে যাব, কেমন ইউটার্ন দিয়ে গাড়িটা যাবে এখন। অনেক রাস্তায় শেয়ার করতেছি কারণ এত কঠিন, এগুলো ভিডিওতে একটু ক্যামেরা বন্দি করেও রাখছি যে এত মানে কঠিন পথ দিয়ে আমরা যাওয়া আসা করেছি। এর আগে তো কখনো এই পথে যখন এসেছি তখন ভিডিও করা হয় না এরকম ভাবে, এর জন্য ভিডিওতে একটু রেখে দিচ্ছি যে কিভাবে আমরা কষ্ট করে গেছিলাম জুরিকে। দেখেন নিচের অবস্থা দেখেন, আর এদিকে যেহেতু পাহাড় অনেক, শুধু ঝর্ণা আর ঝর্ণা, একটু ঘোলা হয়ে গেছে, দেখাও যাচ্ছে না, ঝর্ণার পানি নিচ দিয়ে যাচ্ছে। আর অনেক আমরা উঁচুতে, নিচে মনে হয় যে খাদ বলে খালের মতো, মনে হয় যে পড়ে গেলে কোনো কিছু গাড়িরও কোনো অংশ খুঁজে পাওয়া যাবে না, এরকম অবস্থা। এটা বন্ধ। আল্লাহ রহমত করুক, আমরা দেখি উপর থেকে কি দেখা যাচ্ছে। ঝর্ণার পানি বয়ে যাচ্ছে আর অনেক ভয় লাগতেছে, এখান থেকে গাড়ি পড়লে কি হবে। কোনো ব্যারিকেডও কিন্তু ওরকম ভালোভাবে একদম দেওয়া নেই। অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর রোড দিয়ে যাচ্ছি, যেটা ইউটিউবে সব ইউটিউবাররা করে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর রোডগুলোর, সেই ভয়ঙ্কর রোড দিয়ে আমরা যাচ্ছি। কিন্তু এই যে একদম নিচে একটুখানি খোলা হয়ে গেছে তো, অনেক নিচে আমরা, অনেক উপরে আর অনেক নিচে দেখা যাচ্ছে। এখন তো যেতে যেতে রাতই হয়ে যাবে, মনে করলাম ভিডিও এখানে শেষ করে যাই, কারণ রাতে রাস্তাঘাট দেখি আর কোনো লাভ নেই, সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়। তো কেমন লাগলো আপনাদের কাছে? আমাদের কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে নিশ্চয়ই ভালোই লাগলো। দেখে সারিমের কাছে কেমন লাগলো জুরিকে? আমার কষ্ট লাগলো, আম্মু ভিজে গেছে, তো আম্মু নতুন ড্রেস করেছে, তুই দেখতে পাও এখানে। আমার ড্রেসটা কেমন লাগছে সারিম? ভিজে যে ভালোই হয়েছে, নতুন ড্রেসটা পরতে পারলাম। আমি নিজেই ভিজে গেছি, মানে সেকেন্ডবারে নিজেই ভিজে গেছো, মানে পানির ফ্লোটা এসে তোমাকে ভিজিয়ে দিয়েছে, এর জন্য ভালো লাগে না। এটা প্রেইং করতেছিল, এইভাবে করতেছিল। যাক, তারপরে মজা পেয়েছো তাই না? পানিটা যখন ভিজিয়ে দিয়েছে একটা অন্যরকম মজা লেগেছে তাই না? হ্যাঁ, তো আচ্ছা, আল্লাহ হাফেজ করে দাও। আজকের মতো আমরা জুরিকে রাইন ফলস দেখি ভিডিওটা শেষও করে দিব। নতুন কোন ব্লগ আবার নিয়ে চলে আসবে আপনাদের মাঝে। সারিম একটু ভিডিওতে কি করবে, সবাই ভালো লাগলে কি বলবে? লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। ভাবিনা একটু আল্লাহ হাফেজ করে দেন সুন্দর করে। কেমন লাগলো জুরিকে? ভালো লেগেছে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য আপনাকে অশেষ আপনাদের উসিলায় আমরাও একটু আনন্দ করলাম। আমরাও তো অনেকদিন বের হই না, ইচ্ছা থাকা সত্ত্বেও হয়ে ওঠে না। আপনাদের উসিলায় সেটা বললাম। সারিম ঘুমিয়ে গেছে দেখেন। তো আজকের মতো সুইজারল্যান্ডের জুরিকের রাইন ফলস থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমরা অস্ট্রিয়া হয়ে তারপরে ইটালিতে পৌঁছাবো। ইটালি যে আবার ব্লগ শেয়ার করব, সামনে আরো সুন্দর ঘোরার ব্লগ অনেকগুলোই দেখতে পাবেন। ব্লগগুলো আশা করছি সামনে যতগুলোই আসবে সবগুলোই আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আর কোনোটাই মিস করবেন
সামনের ব্লগগুলো সবাই রেগুলার দিতেও থাকবো, ব্লগ দেখতেও থাকবেন। তো এখান থেকে আল্লাহ হাফেজ, জুরিক থেকে। থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও। আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটিকে ক্লিক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।